আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব বরবটি দিয়ে আলু, যেটা সবাই ভাজি করে বা মাছ দিয়ে রান্না করে। আমি একদমই মাছ দিয়েও রান্না করবো না, ভাজিও করবো না। এটা আমি একটু নিরামিষ রান্না করবো, বলতে পারো এক প্রকার নিরামিষই, তবে আমি ডালটা দিয়ে রান্না করব। সবাই অবশ্যই ডাল দিয়ে পছন্দ করে না, তবে আমার ভালো লাগে ডাল জিনিসটা। সবাই বলে, মানুষও বলে যে মাছে ভাতে বাঙালি, আমি ভাই ডালে ভাতে বাঙালি। মাছ কেনার মতো আমার কাছে টাকা নেই ভাই, আমি গরিব, সেই জন্য আমি ডাল দিয়ে সবজি রান্না করতেছি। দেখো মশলাগুলো আমি কষাই নিব, এখন ঢাকনা দিয়ে দিব একটু। দেখেন মশলা কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা বরবটি এবং আলুগুলা আর সাথে দুটো টমেটো কেটে দিছি। টমেটোর যে দাম দেওয়া যাচ্ছে না, তাও আমার বাসায় দুটো ছিল, ওখান থেকে দিয়ে নিলাম। এগুলোতে আমি কোনো পানি ইউজ করবো না। তারপরে দেখবেন কত যে পানি বের হয়ে যাবে এগুলো থেকে। ওই যে ডাল সিদ্ধ করে রাখছিলাম, ওইটা আগে থেকে সিদ্ধ করা ছিল, তাই আর এখানে আগে থেকে দিই নাই। সিদ্ধ করা ডালটা আমি এখানে দিয়ে দিছি। এগুলো নেড়ে চেড়ে নিব। এরপরে দেখেন আমার হয়ে গেছে। আর এত পরিমাণে পানি বেরিয়েছে, কী বলবো, এখানে আমার পানি তেমন ইউজ করতে হয় না। কমেন্টে জানাবেন কেমন হয়েছে।